সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো বিস্কিটের রেসিপি। এই বিস্কিটটা দেখতে অনেক সুন্দর আর খেতেও ভীষণ মজা। বানানো একদম সহজ। তো চলুন তৈরি করে ফেলি এই সুন্দর বিস্কিটটি। এখানে আমি ছোট সাইজের 3টা ডিম নিয়েছি। এখন এই ডিমগুলোকে প্রথমে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এইখান থেকে 3 টেবিল চামচ ডিম তুলে রাখবো, যেটা আমার পরবর্তীতে কাজে লাগবে। এখন দিচ্ছি 1 চা চামচ লেমন জেস্ট, দিচ্ছি সামান্য লবণ এবং হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নেড়ে নেব আবার। এখন আমি দিচ্ছি হাফ কাপ ভেজিটেবল অয়েল আর দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আমি মেপে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণকে মিলিয়ে নিব। লাগছে 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে মিলিয়ে নিচ্ছি ভালো করে। হ্যাঁ, এটা মিলানো হয়ে গেছে এখন সব কিছু। এখন এর মধ্যে আমি দেব ময়দা। আর ময়দাটার পরিমাণ ঠিক বলছি না, এখানে একটা মসৃণ ডো তৈরি করতে যতটুকু প্রয়োজন আমি ততটুকু ময়দা দিয়ে নেব। এরকম একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা একদম রেডি। তো এখন আমি এটা দিয়ে মোটা করে একটা রুটি বেলে নিব। এখন এই ডোটাকে আমাকে দুটো ভাগ করে নিতে হবে। তো দুইটা ভাগ করে নিলাম। তো একটা ভাগ দিয়ে দুইটা ভাগ দিয়ে আমি বিস্কিটগুলো তৈরি করব। তো প্রথমে আমি একটা ভাগ নিয়ে নিলাম। তো একটা ভাগ দিয়ে আমি প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি। তো এখন আমি এই রুটিটা বেলে নিয়েছি। এখন এটাকে আমি শেপ দেব। যে কোনো শেপ ইচ্ছা দিতে পারবেন, আমি এই শেপটা দিয়ে নিচ্ছি। এখন আমি বিস্কিটগুলোকে বেক করব। সেজন্য একটা ট্রে নিয়ে নিয়েছি। ট্রের মধ্যে প্রথমে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তার উপরে আমি একটা পেপার বিছিয়ে নিয়েছি এবং পেপারের উপরেও আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি বিস্কিটগুলোকে এর উপরে বসিয়ে দিচ্ছি। আর বিস্কিটগুলোর ঘন পুরুত্ব হবে 1/2 ইঞ্চি। 1/2 ইঞ্চির চাইতে বেশি যেন না হয়। বিস্কিটগুলো একটু দূরে দূরে বসিয়ে দিতে হবে। তো এখন আমি বিস্কিটগুলোকে বেক করব। তো আমি প্রথমে যে 3 টেবিল চামচ ডিম তুলে রেখে দিয়েছিলাম, এখন আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিচ্ছি হাফ চা চামচ ইনস্ট্যান্ট কফি দিয়ে এটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে। এই কাজটা কাঁটা চামচ দিয়ে করলে ভালো হবে। খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। আমি এখন এই বিস্কিটের উপরে কফি এবং ডিমের যে একটা লিকুইড তৈরি করে নিয়েছি সেটা ব্রাশ করে নিব। তো ভালো করে ব্রাশ করে নিয়েছি কফি এবং ডিমের মিক্সারটা। এখন আমি এগুলোর উপরে মানে বিস্কিটগুলোর উপরে একটু নকশা করে নিব। নকশাটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে আমি একটু এভাবে
দাগ দিয়ে নেব। হালকা হাতে একটু দাগ টেনে নিতে হবে। এখন এটার কাজ শেষ। এখন আমি এই বিস্কিটগুলোকে বেক করে নিব, আর আমি চুলাতে বেক করব। বেক করার জন্য চুলাতে একটা ননস্টিকের হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং হাঁড়ির মধ্যে আমি 1/2 ইঞ্চি পরিমাণ লবণ দিয়েছি এবং লবণের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এই পাত্রটাকে আমি 10 মিনিট মিডিয়াম টু লো হিটে গরম করে নিয়েছি, মানে প্রি হিট করে নিয়েছি। এখন আমি এর উপরে আমার ওই বিস্কিটগুলো বসিয়ে দিচ্ছি। আমি বিস্কিটগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনার যে একটা ফুটো আছে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। আর বেক করব 30 মিনিট মিডিয়াম টু লো। বিস্কিটগুলো অনেক সুন্দর করে হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলোকে তুলে নিচ্ছি, আর খুব সাবধানে তুলে নিতে হবে কারণ অনেক গরম। আমার এই সুন্দর রেসিপিটা কিন্তু একদম রেডি। আশা করি আমার এই আজকের বিস্কিটের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর এটা বানাতে খুব সহজ এবং ভীষণ মজার এই রেসিপিটা। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন বিস্কিটটা কিন্তু অসম্ভব মজার। আশা করি আমার এই সুন্দর রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এমন সুন্দর, সহজ এবং মজাদার রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।